আজকে ভাত খাবো না, না খাই স্কুলে যাবো। কেন খাবি না? ভাতের সাথে আবার তোর কি হইলো? মা তুই যদি ভাত না খেয়ে স্কুলে যাস তাহলে তো তোর শরীরটা খারাপ করবো। শরীর খারাপ করুক আর যাই হোক, আমি আজকে ভাত খাবো না, না খাই স্কুলে যাবো। এই প্রতিদিন কে পান্তা ভাত আমার খেতে ভালো লাগে? তো আমার দিকে তাকায় কেন কইতাছস? তোর বাপেরে কর না, তোর বাপে আনে না কেন? খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, বড় বড় মাছ আনতে ক তোর বাপেরে। ও আচ্ছা, এই কথা। মা তুই কোনো চিন্তা করিস না, এখন খাওয়ানোর যা কিছু আছে এইসব দিয়ে খাওয়া করে নে। আমি ভ্যান নিয়ে যাইতেছি, আসার সময় তোর লাগা বড় একটা মাছ নিয়ে আসো, ঠিক আছে? বউ তুমি একটা কাম করো, ওরে ভালো মতো খাওয়াইয়া স্কুলে পাঠাও, আমি ভ্যান নিয়ে যাইতেছি, ঠিক আছে? যাও যাও, তয় আহনের সময় মাইয়ার লিগা বড় দেখে একটা মাছ আইনো। আমার লাইগা না কিন্তু, মাইয়ার লাইগা। আচ্ছা ঠিক আছে, আউনের সময় বড় একটা মাছ নিয়ে আসুন নে। মা খাও। মারে তোর বাজান তো কইয়া গেল আহনের সময় তোর লিগে বড় দেখে একটা মাছ আনবো। নে এবার ভাত খায় নে। না, আমি এখনো ভাত খাবো না। বাজান জলে মানে একটা বড় থেকে মাছ আনবো, আমি তো অনি ভাত খাবো। নাইসা, বুঝবার পারছি। তুই এক কাম কর, এই জায়গায় ব, আমি দেখি কারো বাড়িতে তরকারি পাই কিনা, ঠিক আছে? ঠিক আছে, আইসা তাড়াতাড়ি এবার, স্কুলে দেরি হইতেছে। আইসা। তমা, তমা, বইনামার কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছেন কেন? কইতাছিলাম কি, তোমার ঘরে কি কোনো তরকারি রান্না করা আছে? যদি থাকে একটু দিতা, আমার মাইয়া দেখায় স্কুলে যাইতো। হ, আমার তো খাওয়া দাওয়া কাজ নাই, আপনাদের জন্য রান্না করে বসে আছি। এমন করে কেন কইতাছো? আসলে মাইয়াটা ছোট, প্রতিদিন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাত খাইতে পারে না, তাই যদি থাকে একটু দাও। এমন করে কম না তো কেমন করে কমু? বলি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যদি ভাত না খাইতে পারে, তোমার মায়েরা তুমি পোলাও মাংস রান্না দাও, আমার কাছে আইছো কেন? আসলে কি হয়েছে এখানে? চিল্লাচিল্লি করতেছো কেন? আমি একটু বাড়ির বাইরে গেছি, আর দুই বউ মিলা ঝগড়া শুরু করে দিছো। কই মা, আমি তো কোনো ঝগড়া করতাছি না, আমি একটু তরকারি চাইতে আইছিলাম আমার মাইয়াটার লেগে। হ, তুমি ঝগড়া করতেছিলে না, আমি ঝগড়া করতেছিলাম। আমি কি কইছি? আমি কোনের মধ্যে এটাই করছি, আমি কি তোমাকে লিগে তরকারি রান্না করে রাখছি? আর এই যে আপনার আদরের বড় বউ আমার কত কথা শোনাই দিল। বড় বউ তোমারে কথা শোনাইলো না তুমি উল্টা বড় বউরে কথা শোনাই দিলা? মা, তার মানে আপনি কইতে চাইতেছেন আমি বেশি কথা বলি? আজকে আসুক আপনার পোলা, এর একটা বিহিত আমি করমু। আচ্ছা আসুক, দেখ মনে কি করো। বাদ দেন তো মা, ভুল আমারই হইছে, আমার কোনো তরকারি লাগবো না। মা এখন আইতেছে না কেন? স্কুলে তো কত দেরি হইতেছে। বড় ভাই, মাল নিয়ে আইছি। আইসো সাগর মিয়া, হ বড় ভাই। সাবধানে মালিলা নামো। ভাইজান কাম শেষ, টাকাটা দেন। ঠাটা পড়া রোদ পড়ে গেছে, একটা কাম করি, ছায়াটার ওইখানে যাই। আমি তো আমার মাই এটারই কথা দিচ্ছিলাম, আজকে মাছ নিয়ে যাব। দেখি তো
কত টাকা ভাড়া মারছি? 200, 300, 400, 50, 70, 80। আলহামদুলিল্লাহ, এই 480 টাকা দিয়া আমার মায়ের লাইগা বড় একটা মাছ নিয়ে যাবো। কি খবর সাগর মিয়া? কয়েক সপ্তাহ হয়ে গেল তুমি আমার লগে দেখাও করতেছ না, টাকাও দিতেছ না, এটা কোনো কথা হইলো? কাকা আসলে হয়েছে কি, আগের মতো ভাড়া ভুড়া মারতে পারি না। আগে তো ভালো টাকা ভাড়া মারতে পারতাম। আর তাছাড়া আপনার লগে দেখা করতে গেলে তো টাকা পয়সা দিতে হইব। আমি ডরে আপনার লগে দেখা করি না। আপনারে যে টাকা পয়সা দিব, তেমন টাকা পয়সা তো আমার কাছে নাই। কি রে সুমন, কি কয়? সাগর মিথ্যা কথা কইতাছে। দেখেন না ওর হাত ভর্তি টাকা। এই তোর হাতে কি দেখি? এই যে টাকা, স্যার। কাকা, আমি আমার মায়ের কথা দিছিলাম আজকে একটা মাছ নিয়ে যাবো। সারাদিন ভাড়া মাইরা এই টাকাটা আমি গোছাইছি। কাকা টাকাগুলো গুন্না দেখেন। 480 টাকা। এখন তুমি জানা যেতেছিলা, যাও। কাকা, আপনি এসব কি কথা কইতেছেন? আমার কাছ থেকে টাকা নিয়ে কইতেছেন যেখানে ইচ্ছা সেইখানে যাও। আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। সব কথা তো আমার মাথার উপর দিয়ে যাইতেছে। কাকা আপনি কি ইংরেজি আর উর্দুতে কইছেন নাকি? একটু বাংলায় বুঝে কোন তো। আচ্ছা শুনো, বাংলায় বুঝায়া কইতাছি। এইখানে আছে 1 সপ্তাহ টাকা, তাও 20 টাকা কম, এটা আমি মাইনা লইলাম। এখন বাকি টাকা কবে দিবা সেটা কও। কাকা, আমি তো আপনারে বুঝাইয়া কইলাম আমি আমার মায়ের লাগে একটা মাছ নিয়ে যাব। সেই টাকাটা সারাদিন ভাড়া মাইরা গোছাইছি। আপনি সেই টাকা আমার কাছ থেকে নিয়ে যাইতেছেন? কি রে সুমন, ও কয় কি রে? কাকা শখ কত, ফকির নির্মাইয়া বড় মাছ দিয়ে ভাত খেতে চায়। তোমার মায়ে খাইব মাছ আর আমার যেটা সে বাস। এই মিয়া, কতদিন ধরে টাকা দাও না? হ্যাঁ, আমি চলি কেমনি এর খবর আছে? এই মিয়া, তোমার মতো ফকির নির্মাইয়ার এই মাছ দিয়া ভাত খাওয়ার কি দরকার আছে? তোমরা মিয়া খাইবা শাক পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়া। হ্যাঁ, তোমার তো মাছ খাওয়ার এত শখ হয় কেন? কাকা, আমার মাইয়াটা অনেক ছোট। আমার কাছে কোনোদিন কোনো কিছু কয় নাই, কোনোদিন কোনো কিছু চাই নাই। আমি আজকে আমার মাইয়াটারে কথা দিছিলাম আমি যখন বাড়িতে যাব বড় একটা মাছ কিনে নিয়ে যাব। ও তো ছোট মানুষ, ওরও তো শখ আল্লাহ থাকতে পারে নাকি? দেখ, তোর বেশি কথা শোনার আমার সময় নাই। এই গরিবের তো মন চাইব কেন? হ্যাঁ, আমার কাজ আছে, আমি গেলাম। সুমন চল। কাকা, ও কাকা, কাকা কাকা কাকা, দাঁড়ান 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 কাকা। এই কি করছ, কি করছ? পাসার পাসার। কাকা, আমি আপনার পা ধরে কইতেছি আপনি আমার টাকাগুলো দিয়ে যান। আপনার আল্লাহর দোয়াই লাগে। আমি আমার মাইয়াটারে কথা দিচ্ছি আজকে একটা বড় মাছ নিয়ে যাব। আপনি আমার টাকাগুলো দিয়ে যান কাকা। হ্যাঁ কষ্টস কি, তোর নোংরা হাত দিয়া কাকার পায়ে দস্তস। কাকা জামা কাপড় তো নষ্ট হয়ে যাবো। পাচার ছাড় ছাড় ছাড়। কাকা, এসব কি? হ্যাঁ কাকা, এত নিষ্ঠুর হইয়েন না, আমার টাকাগুলো আমারে দিয়ে দেন। এই ছোট লোকের বাচ্চা, এত কান্নাকাটি কিন্তু আমার পছন্দ না। তুই ভালোয় ভালোয় আমার বাকি টাকা কবে ফেরত দিবি এইটা ক। আর না হলে আমার টাকায় কিনা এই ব্যান গাড়ি আমি কিন্তু লয়ে যাবো গা। হ্যার পরে কিন্তু বয়া বয়া আঙ্গুল চুষ্ট হইব। কাকা কি কইছে বুঝছো? হ্যাঁ, বয়ে আঙ্গুল চুষবা, যেভাবে ভাত খেয়ে আঙ্গুল চুষো সেভাবে আঙ্গুল চুষবা। কাকা, ও কাকা, আমার কথা শোনেন কাকা। কাকার কথা শুনবো? আয় সুমন, আল্লাহ, আমার লগে এটা কি হইল? আমি আমার মাইয়ারে কথা দিছিলাম আজকে আমি মাছ নিয়ে যাব, কিন্তু সব টাকা তো কাকা নিয়ে গেল। এখন আমার মাইয়াটারে আমি কি জবাব দিব, কি জবাব দিব? কি ব্যাপার, এমন গোমরা মুখে বসে আছো কেন? গোমরা মুখে আর কই বসে রইলাম, আমার মুখটা তেমনই। আরে বাবা, কি হয়েছে একটু খুলে বলবা তো। কি আর বলবো বলো, তোমাদের বাসায় কোনো কিছু রান্না করেও শান্তি নেই, কোনো কিছু খাইয়াও শান্তি নেই। শান্তি থাকবো না মানে? তোমার জিনিস তুমি রান্না করবা, তুমি খাবা, এখানে অশান্তির কি হলো? তুমি তো খুব সহজে কইয়া দিলা আর হয়ে গেল। তোমার আশেপাশে কত ফকির মিসকিন আছে না, কি রান্না করছি পাটি নিয়ে চলে আসে চাওয়ার জন্য। এই
তুমি এসব কি বলতেছো? কাদের কথা বলতেছো? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, সব মাথার উপর থেকে যাচ্ছে। কার কথা তোমার কুমো? তোমার কোনো তোর বড় ভাই বউর কথা বলি। যখনই রান্না করি তখনই বাটি নিয়ে চলে আসে, কি রান্না করছো আমাকে একটু দাও। এই কথা? ইয়ার এমন কি? তুমি পারলে দিবা আর না পারলে দিবা না। রোজ রোজ যে দিতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? আমি এই কথাটাই কইছিলাম। এই জন্য তোমার মা আয়সা উল্টা পাল্টা আজে বাজে কথা যা পারছে, যা মুখ দিয়ে আসে আমাকে শোনাই দিয়ে চলে গেছে। মা মা তোমার কি কথা শুনাইছে? আমি নাকি সবসময় অনেক বেশি কথা বলি। তোমার মা এই কথা কইছে? জি। আচ্ছা ঠিক আছে, এর একটা বিহিত আমি আজকে করে ছাড়বো। এখন কি মুখটা এমন গোমড়া করে বসে থাকবা নাকি আমাকে কিছু খেতে দিবা? আচ্ছা কি রান্না করছো আজকে? তোমার পছন্দের রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি আর মাছ ভুনা করছি। যাও তুমি হাত মুখ দিয়ে আসো, আমি তোমার খাবার বেড়ে দিই। আচ্ছা ঠিক আছে। কি দিয়ে খাইয়ে দিবা মা? বাবা তো এখন মাছ নিয়ে আয় নাই। মারে, তোর বাজান তো এখনো বাড়িতে ফিরলো না। এখন উনি মাছ আনবো কি আনবো না আমি তো তাও কইতে পারতাছি না। তুই চিন্তা করিস না, আমার মন কইতাছে তোর বাজান আহনের সময় তোর লেগে বিরাট একটা মাছ নিয়ে আইব। মা মনে হয় বাবা আয় পড়ছে। হরে মাছ তোর বাজান আইছে। বাবা তুমি না মনে মাছ নিয়ে আইছো? কই দেখি ওই হাতটা। কি গো, তুমি চুপ করে আছো কেন? কথা কইতাছো না কেন? চুপ করে থাকা ছাড়া কি আর কোনো উপায় আছে? সব থেকে ভালো চুপ করে থাকা। ও বুঝতে পারছি, তুমি মনে মাছ নিয়ে আও নাই, তাহলে তুমি আমার মিথ্যা কথা কইছো। আমি তোর লাগে মিথ্যা কথা কইছি? আমি তোর মিথ্যাবাদী বাবা? আমি তোর লাইগা মাছ আনতে পারি নাই? গরিবের ঘরে জন্ম নিছস, আমাগো পাতে যা জুটবো তাই খাবি। এত মাছ মাছ কেন করস? যা শুয়ে বস যা। এইটা তুমি কি করলা? ছোট মাইয়াটার লগে এই ব্যবহার কেন করলা তুমি? মাছ আনতে পারো নাই বুঝলাম, তাই বলে তুমি মাইয়াটার সাথে এমন ভাবে কথা কইবা? আমি কি করব বউ কও তো? আমি মাছ কিনুম দেখে সারাদিন এত কষ্ট করে ভ্যানটা চালাইলাম, মহাজন আমার কাছ থেকে সব টাকা নিয়ে নিল। এখন আমার চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় আছে? তুমি আমারে কও তো। বুঝবার পারছি। আইসা যাও, হাত মুখ ধুইয়া হো, আমি খাওন দিতাছি। বউ আমার মাইয়াটা কি খাইছে? না, খায় নাই। কি কো? মা, এ মা ওঠ, তোর বাজানের লগে কটা খাবি? না আমি খাবো না, তুমি দিয়ে যাও। মারে আমি বুঝতে পারতেছি তুই আমার উপর রাগ করে আসছস। আমি তোর লাইগা যে মাছ আনতে পারি নাই, তুই কোনো চিন্তা করিস না, তোর লাইগা আমি মাছ নিয়ে আসো। ওঠ না। বৌমা এই নাও মাছ, আমার দাদুমণি যে দেও। আল্লাহ, মা তুমি মাছ কই পাইলা? আমারে খাইতে দিছিল, আমি আমার দাদুমণির জন্য নিয়ে এসেছি। দাদি না মা, এই মাছ আমি আমার মাইয়ারে খাওয়াইতে পারবো না। আপনি এই মাছ নিয়ে যান। বৌমা এ কেমন কথা কও? অগো ঘরে কোনো কিছু খাইবা না সেটা ঠিক আছে, কিন্তু এখন এই মাছটা তো আর অগো নাই, মাছটা আমারে দিছে। আমি এখন খামু না ফালাই দিমু না কারে দিমু এটা আমার ব্যাপার। তুমি আর কথা কইও না তো বৌমা, তুমি আমার দাদুরে এই মাছটা দিয়ে ভাত খাওয়াই দাও। মা তো ঠিক কথা কইছে। তুমি জানো না তোমার ছোট ভাইয়ের বউ কত বড় বড় কথা কয়, কত ধরনের অপমান আমাগো করে। করুক, বড় লোক মানুষ তো গরিবকে অপমান করব। তুমি জানো না আল্লাহ আমাকে ধৈর্য শক্তি বাড়াইয়া দিছে। তুমি দেখো না আমাকে আশেপাশে অনেক বড় লোক গরিবকে অপমান অপদস্থ করে, এইসব আমাকে সহ্য করতে হয়। আরো কত কি আমি কই কি, তুমি এইসব ভুলে যাও। ভুলে যে এই মাছটা খাওয়ার ব্যাপারে তুমি অনুমতি দাও। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কইতাছো আমি আর না করবো না। মামনি তুই এই মাছ দিয়া ভাত খায় নে। দাদু তুমি এই মাছটা দিয়া পেট ভইরা ভাত খাও, আমি যাই, আমার আবার তো ভোর রাতে উঠতে হইব। কেন ভোরাতে বেলা উঠবা কেন?
রোজা রাখুম না। কালকে রোজা? হ্যাঁ। তাহলে মা আমার না কালকে ভোরবেলা ডাক দিবা, আমি ওর সেহেরি খেয়ে রোজা রাখবো। এইটা তুই কি কইতেছস মা? তুই এত অল্প বয়সে রোজা রাখবার পারবি? আরে মা, তোর মায়ে তো একদম ঠিক কথা কইছে। তুই তো ছোট মানুষ, রোজা থাকতে পারবি না, তোর তো অনেক কষ্ট হইব। আমারও তো কষ্ট হোক, তবু আমি কালকে রোজা রাখবো, কারণ আমার জীবনের প্রথম রোজা। হ্যাঁ আমি জানি তো আজকের প্রথম রোজা। আচ্ছা তোমার কি কি লাগবে আমাকে বলো, এতে কি খেতে চাও আজকের? সবসময় কি আমি সব বলে দিব? তোমার যা যা পছন্দ তুমি সেগুলোই কিনে নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার সব পছন্দের খাবার তুমি ইফতারের আগেই পেয়ে যাবে। ওকে পেয়ে যাবো মানে? আজকে প্রথম রোজা, আমি চাই তুমি আর আমি আজকে একসাথে ইফতার করব। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো আসার জন্য। এখন যাই। শোনো বাবা, আজকে না তুমি গাড়ি একটু আস্তে আস্তে চালাইবা, কারণ এটা না তোমার মনে রাখতে হবো তুমি আজকে রোজা রাখছো। আচ্ছা ঠিক আছে মা, তুইও তো রোজা আছোস, তোর কি কষ্ট হইতেছে? কষ্ট তো একটু হইবই। আমার জীবনের প্রথম যখন আমি রোজা রাখছিলাম তখন আমারও মেলা কষ্ট হয়েছিল, গলা একদম শুকায় গেছিল, পানি পিপাসা লাগছিল। না না, আমার তেমন একটা পানি পিপাসা লাগে নাই, আমি তো অনেক খুশি। আমি আমার জীবনের প্রথমবার রোজা রাখতে পারতেছি, আল্লাহ সাথে আমার রোজাটা কবুল করে নেয়। মা, আল্লাহ তো রোজা অবশ্যই কবুল করব। আজকে তোর জীবনের প্রথম রোজা, এখন তুই আমারে ক, তুই ইফতারের সময় কি কি খাবি? হ, তুমি মা হইয়া তোমার পোলারে অর্ডার করো, তুমি কি কি খাইতে চাও ইফতারিতে, তোমার পোলা তা অক্ষরে অক্ষরে পালন করব। জানো বাবা, আজকে যখন আজান দিব না, তখন আমি বিসমিল্লাহ কইয়া প্রথমে এক গ্লাস পানি খাবো, তারপরে খেজুর খাবো, তারপরে আমার পছন্দের ফল ওই যে তরমুজ আছে না, ওইটা খাবো। আচ্ছা ঠিক আছে মা, তুই আমারে যা যা কইছস আমি সব কিছু নিয়ে আসম। তুই একটা কাম কর, ঘরের মধ্যে যা, বাইরে তো মেলা রোদ পড়ছে, এ রোদের মধ্যে বাইরে আসবি না, তাইলে কিন্তু পানির পিপাসা আইব, রোজা থাকতে কষ্ট হইব। ঠিক আছে। সাবধানে যাই। আচ্ছা ঠিক আছে, তুমি ওরা একটু দেখে রাখো। তোর বাজান কি কইয়া গেল মনে থাকবো তো? ঘরে গিয়া বিশ্রাম কর, আমি যাই পাতা টুকাই আনি, আবার রান্না বসান লাগবে। আরে কষ্ট তো হইবই, কষ্ট ছাড়া কি কোনো ব্যবসা আছে? আরে তোমরা কি মনে করো আমার ব্যবসায় কষ্ট নাই? আমার ব্যবসায় কষ্ট আরো বেশি। হুনমিয়ারা অনেকে আইসা আমার হাতে পায়ে ধরছে, চাচা সংসার চালাইতে পারতেছি না, আমার একটা ভ্যান গাড়ি কিনা দেয় দিছি। অনেকে আইসা করতেছে চাচা সংসার চালাইতে পারতেছি না, আমার একটা ঠেলা গাড়ি কিনে দেন, দিছি। অনেকে আবার কইতেছে চাচা আমি একটা ওই রাখি মালের ব্যবসা করবো, আমারে কিছু টাকা দেন, দিছি। তো মূল কথাটা হইল যখন আমার লাভের টাকাটা দিব, হপ্তাটা দিব, তখনই সবার ফাইটা যায়, তখন আর কেউ খুঁজে পাওয়া যায় না। কও দেখি মিয়ারা, নিজের পকেটের টাকা দিয়া যদি এরকম এই যে ছাগল হারাইয়া যাওয়ার মতো যদি খুঁজল লাগে, এর সে কষ্ট কি আর আছে? কি কর সুমন? হ কাকা, আজকে প্রথম রোজা, এত কথা কয়ে লাভ আছে? চলেন বাজারের দিকে যাই। তুই ঠিকই কইছস। শুনো মিয়ারা, আজকে প্রথম রোজা ভুলেই গেছিলাম, বাজারে যাই দেখি কি আছে। হ্যাঁ কাকা চলেন। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। দেয় সুদের উপরে টাকা, এটা নাকি আবার ব্যবসা? মানুষের গলায় পাড়া দিয়ে টাকা নেয়। আয় কাকা এই যে দেখেন সাগর মিয়া যাইতাছে ভ্যান নিয়া। সাগর মিয়া শুনো, তোমারে কি ভ্যান গাড়িটা কিনে দে আমি কোনো অপরাধ করছি? কাকা, হ্যাঁ? আপনি এসব কি কইতেছেন? আপনি অপরাধ করবেন কেন? আপনি তো বরং আমার উপকার করছেন। তোমার উপকারে যদি করে থাকি তাহলে তুমি আমার ক্ষতি করতেছো কেন? আপনি কি কইতেছেন? আমি আপনার ক্ষতি করলাম? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। কি ক্ষতি করতেছো তুমি বুঝতেছো না? তোমার সাথে কথা ছিল প্রতি সপ্তাহে সপ্তাহে 500 করে টাকা দিবা, তুমি এই টাকাটা আমার দিতেছো না, আমি ঘুরে ঘুরেও পাইতেছি না, তো তুমি কি ক্ষতি করতেছো না উপকার করতেছো? ইয়ে মানে কাকা, আপনার টাকাটা আমি দিয়ে যাবো, আপনার টাকাটা তো আর মাইরা খাবো না। আসলে হয়েছে কি, আজকাল আগের মতো আর ভাড়া মারতে পারি না, এর লাইগে টাকাটা দিতে একটু দেরি হইতেছে। ঠিক আছে, তোমার কথাই মানলাম, ভ্যানে ভাড়া হয় না,
আজকে আমি সারাদিন তোমার ভেনেসুরিয়া কোন জায়গায় ভাড়া মারো আমি নিজের হাতে টাকা পাবো। এই তুই বাড়ি যা। হ্যাঁ কাকা আমি চলো। বাড়ি গেলাম তাহলে। কাকা ছাতা লাগবো? না, যা, চলো। দাদু ভাই তুমি এখানে বসে আছো? হ্যাঁ দাদি। আচ্ছা দাদি, কত ইফতারে কতক্ষণ বাকি আছে? বেশিক্ষণ বাকি নাই, এই কিছুক্ষণ পরেই আসরের আজান দিব, তার কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিব, তখন আমরা সবাই মিলে ইফতারি করবো। তোমার কি বেশি কষ্ট হইতাছে দাদু? না, তেমন কোনো কষ্ট হইতেছে না। আসলে আমার জীবনে প্রথম তো তা একটু কেমন জানি লাগতেছে। একটু ধৈর্য ধরে থাকো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব। দাদি, তুমি যা কইছো না একদম ঠিক হইছো। আজকে না আমার কি যে খুশি লাগতেছে, আমার জীবনে আমি প্রথম রোজা রাখতে পারতেছি। হ দাদু, আমিও যখন তোমার মতো ছোটবেলা রোজা রাখছি আমারও কষ্ট হয়েছে, কিন্তু অনেক খুশি লাগছে যে আমি রোজা রাখতে পারছি। শুনো, এভাবেই ছোটরা আস্তে আস্তে রোজা রাখা শুরু করে। এক্ষুনি আজান দিয়া দিব আসরের, আমরা দুইজনে অজু করে নামাজ পড়ে নিই, চলো। আচ্ছা ঠিক আছে, নামাজ শেষ করে দেখবো আমার বাজান আমার লাগে ইফতার নিয়েছে, পরে আমরা সবাই মিলে ইফতার করবো। হ্যাঁ চলো। হ্যাঁ, ইফতারি তো দেয়া গেছে, কিন্তু তুমি কখন আসবা? তোমাকে না বলছি আজকে আমরা দুজনে একসাথে ইফতার করব। আরে আসবো সময় মতো ঠিক চলে আসবো ইফতারের আগে। মনে জানি থাকে, নাহলে কিন্তু ইফতারি এভাবেই পুরা থাকবে। আমি কিন্তু ইফতার করব না। কি যে বলো না, সব ঠিকঠাক মতো গুছিয়ে রাখো, আমি এই হাতের কাজটা শেষ করেই চলে আসতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শোনো, আসার সময় আমার জন্য বোরহানি নিয়ে এসো। এই ছোট লোকের বাচ্চা, ওকে মেরে কি দেখতেছিস? তাকায় তাকায়, বাপের জন্য এগুলো দেখাস নাই? তোর বাপ মা তোর শিখা নাই অন্য জিনিসের প্রতি লোভ দিতে হয় না? না সুরমা, আমি তোমাকে ওই খাবারের মধ্যে লোভ দিব কেন? আমি শুধু দেখতে আইছিলাম তুমি ইফতারের মধ্যে কি কি আনছো। হইছে হইছে, সরাই জায়গা থেকে আর নজর দিস না। তুই জানোস না, নজর দিলে আমাকে পেট খারাপ হইব। ছোট লোকের বাচ্চা জানো কথা, যা সরাই জায়গা থেকে। কিরে মনি, তোরে না কইছি এই বড়লোক আশেপাশে আসবি না, তারপরেও কেন আইসোস? আমার কথা কি শুনতে পারস না তুই? তুই যদি তোর মায়ের এই কথা কইয়া থাকস, তাহলে তোর মায়ের এদিকে আসলো কেন? কেন তোর মায়ের পরে শিকল দিয়ে রাখতে পারলি না? যত সব ছোট লোকই কারবার, ছোট লোক গরিব মিসকিন দিয়ে আশেপাশে ভইরা গেছে, ভাল লাগে না। হ, একদম ঠিক কথা কইছো। আমরা তো ছোট লোক, আমরা তো ফকির নি, আমরা তো গরিব। আমগো কি আর তোমাকে মতো বড় লোক গো আশেপাশে আসার শোভা পায়? আর এই যে তুই তুই আমার কথা অমান্য করে এইদিকে আইসোস না, আজকে তোর বাড়িতে নিয়ে যাই, তারপরে মজাটা বুঝামেন। চল। এদিকে আয়, এটা ইফতারি ল। দেখছো মিয়া, আজকে সারাদিনে কত টাকা ভাড়া মারলা? 550 টাকা। এই সপ্তাহের টাকাটা মোটামুটি হয়ে গেল, আর বাকি 2 সপ্তাহের টাকা কিন্তু রয়েছে। এটা মনে আছে তো? হ কাকা, আমার মনে আছে। আমার টাকাগুলো আমারে দিয়ে দেন, আমি বাড়িতে চলে যাবো। বাজার সদাই করতে হইব। আমাকে বাড়িতে সবাই রোজা আছে। আমার মাইয়াটা অনেক ছোট, আমার ছোট মাইয়াটাও রোজা আছে। আমারে বারবার একটা কথা কইছে, আমরা আজকে সবাই মিলে ইফতারি করুম। এই জন্য আর দেরি করুম না, বাজারে গিয়া খেজুর আর তরমুজ নিয়ে বাড়িতে যাবো। এই কি কইলি শুনো লোকের বাচ্চা? তুই সারাদিন ঘুরছস আমার লোকে, দেখাস নাই জিনিসপত্রের কি দাম? হ্যাঁ, এই ল 50 টাকা, এটা কিছু বাজা ভরা কিনা লয়ে বাড়ি যা। কাকা, আপনি এতটা নিষ্ঠুর হইয়েন না। আমি হাত জোর করে কইতেছি, আপনি অন্তত পক্ষে আমারে 200 টাকা দেন। আপনি আমার কাছে যত টাকা পান হিসাব করে রাইখা দেন, আমি সময় মতো সব টাকা পরিশোধ করে দেব। তোরে 200 টাকা দিব, তুই তরমুজ কিনবি, খেজুর কিনবি। দেখ, এখনো অনেক টাইম বাকি আছে ইফতারের। এই ভ্যান দিয়া যদি এখনো ভাড়া মারস, 200-300 টাকা ভাড়া মারতে পারবি। তারপরে খেজুর, তরমুজ, বাঙ্গি ফাঙ্গি যা লাগে সব লিয়ে যাই। এই চল, হ্যাঁ চলে। এখন আমি কি করব? কোনো কিছুই তো বুঝতে পারতেছি না। ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিব। ভাড়া মারার তো কোনো সুযোগ নাই। আমি আমার মাইয়াটারে কি কমো, কি জবাব দেব? আল্লাহ, তুমি একটা পথ দেখাই দিও, তুমি একটা পথ দেখাই দিও।
বসতেছেন কেন? ওঠেন ওঠেন। বৌমা টেবিলে বসবো না, ইফতারি করুম না আমি? আমি তো আপনার ইফতারি করতে মানা করি নাই। হ্যাঁ, আপনি ইফতারি করবেন, কিন্তু আমার ঘরে না, আপনার বড় ছেলের ঘরে। আজকে এই জায়গাতে আপনার খাওয়ানোর সারাদিন, আপনার মনে নাই? এটা তো কেমন কথা কইতাছো বৌমা? কি কইতাছি মানে, গত মাসে এই সময় এই দিনে আপনি দুপুরের খাওয়ান শেষ করে আপনার বড় ছেলের ঘর থেকে আমার ঘরে আইছেন, রাতের থেকে আমার ঘরে খাওয়া শুরু করছেন। সেম আজকেও একই হইব, আমার ঘরে দুপুরে খাইছেন, এখন থেকে আপনার বড় ছেলের ঘরে খাবেন। কেন, আমি কি ফকির মিসকিনের জন্য ভান্ডার খুলে রাখছি? তাই বলে ইফতারির সময়? শোনেন, এই নিয়ম তারা আমি ঠিক করি নাই, গ্রামের 10 জন ময়মুরব্বী মিল্লা এই নিয়ম ঠিক করে দিছে। গত মাসে আপনি ওই ঘরে খাওয়া শুরু করছেন, দুপুরে খাওয়ার পর থেকে আপনি আমার ঘরে খাওয়া শুরু করছেন। সেম একই এই মাসেও হবে, দুপুরে আমার ঘরে খাইছেন, এখন থেকে আপনি বড় ছেলের ঘরে খাবেন। এটা তো আমার কোনো দোষ নাই। আর আমি কি ফকির মিসকিনের জন্য ভান্ডার খুলে রাখছি? হ্যাঁ, যে আমি আপনার খাওয়াতেই থাকবো। যান, বড় ছেলের ঘরে যান। ঠিক আছে বৌমা, আমার আর তোমার এক বেলা বেশি খাওয়াই তুইব না, আমি যাইতাছি। যান যান। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আমার কি 50 টাকার খেজুর দেয়া যায়? এখন 50 টাকার খেজুর বাবা দেওয়া যাবে না, ইফতারের টাইম, বেচা কিনির টাইম, তুমি একটু দূরে যাও পরে আই। চাচা, আপনি তো ভালো করে জানেন আমি গরিব মানুষ, এত দামি খেজুর কেনা, এত দামি তরমুজ কেনার আমার কোনো সামর্থ্য নাই। আমার মাইয়াটা আজকাল জীবনের প্রথমবার রোজা আছে, আমারে বারবার কইছে, আব্বা আসার সময় খেজুর আর তরমুজ নিয়ে আসবা। আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই, আমি কোনো উপায় না পাইয়া আপনার এইসব কথা কইলাম। চাচা, আজকে সারাদিন রোজা থেকে এত কষ্ট কইরা ভাড়া মারছিলাম, 550 টাকার ভাড়া মারছি। মাহাজান কি করছে জানেন, আমার কাছ থেকে 500 টাকা নিয়ে নিছে, আমার এখানে এই 50টা টাকা দিছে। এই 50 টাকা দিয়ে আমি কি করব, কোনো উপায় পাইতেছিলাম না। আমি তো গঞ্জে থেকে আপনাকে ফলমূল যা কিছু লাগে আমার ভ্যানটায় নিয়ে আসি, আপনি কোনো চিন্তা করেন না, আমি ভাড়া মাইরা সব টাকা পরিশোধ করে দিব। আমার মাইয়া আমারে এত করে কইছে, আমি তো বাপ, কথা তো আর ফেলতে পারি না। চাচা, আপনি একটা কাম করেন, আমারে 100 টাকার খেজুর দেন, আর ছোট দেখে একটা তরমুজ দেন। এই ছাড়া তো আমার কোনো উপায় নাই, আমি ভাড়া মাইরা আপনার টাকাটা পরিশোধ করে দিব। চাচা, ও চাচা, আমি যদি ইফতারের আগে তরমুজ আর খেজুর নিয়ে যেতে না পারি আমার মায়েরটার সামনে, আমি বাপ হয়ে যে কতটা কষ্ট পাবো আপনি বুঝতে পারতেছেন। আপনি না করেন না, আপনি উপকারটা করেন চাচা, আমি হাত জোর করে কইতেছি। আচ্ছা যাক, আমি তোমার কথা সব শুনতে পারছি। এখন আমি তোমারে 200 টাকার খেজুর দিয়ে দিলাম, আর আমার রাখা তরমুজটা থেকে অর্ধেক দিয়ে দিলাম, নিয়ে যাও। কাকা, আজকে আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। আমার মাইয়ের সামনে আমার মান সম্মান ইজ্জত সব কিছু আপনি বাড়াইয়া দিছেন। আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন হাসরের মাটি আপনারা এর থেকে বেশি সম্মান দেয়। মা, তুমি এগুলো আমার কি দিলা? হ্যাঁ, শুকনা মুড়ি আর পানি। বাবা যে কইলো আমার লেগে তরমুজ আর ওই যে খেজুর নিয়ে আইবো, এখন তো আইলো না, ইফতার এত সময় হয়ে গেল। মা, তুই এত চিন্তা করিস না, আর এখনো ইফতারির বেশ কিছু সময় বাকি আছে। তোর বাজান যেহেতু কইছে অবশ্যই তোর জন্য এগুলো আনবো, তার তো মাথায় একটা চিন্তা আছে নাকি? আর তাছাড়া তোর বাজানও তো রোজা আছে। কি সুমা, তুমি এখানে বসে কান্নাকাটি কেন করতেছো? বাবারে, ইফতারের সময় টেবিলে যায় বইছি, তোর ছোট ভাইয়ের বউ আমারে উঠায় দিছে, কয় অগো ঘরে নাকি আমার খাওয়ার টাইম শেষ হয়ে গেছে, একটা বেলা আমারে বেশি খাওয়াইতে পারবো না। না, তাতে কি হয়েছে? তোমার বড় পোলা কি মরে গেছে? আমি তো বাইসা আছি, আমি বাইসা থাকতে এত চিন্তা করো না, তো কান্নাকাটি করো না। এই দেখো তরমুজ আর খেজুর নিয়ে আইছি, তুমি ভিতরে চলো তো, কান্নাকাটি আর করো না, আসো। বাবা, তুমি আমার লাগে তরমুজ নিয়ে আইছো? মা, তুমি যাও তাড়াতাড়ি করে না আমার লাগে তরমুজটা কেটে নিয়ে আয়ো। আইসা টানতাছি, কিন্তু বাজারে কি আজকাল তরমুজ এইভাবে কাইটা বেছে নাকি? এইসব নিয়ে তোমার লগে পরে কথা হইব, তরমুজটা কাইটা নিয়ে আসো। যাও মা, তরমুজটা কাইটায় না
আমার দাদু মনিরে দাও। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি। আচ্ছা, এবারে ঈদে কাকে কি দিবা লিস্ট করছো কোনো? হ্যাঁ, আমি সব লিস্ট করে রাখছি। এই যেমন ধরো আমার আম্মুর একটা 3 পিস দিবা, আব্বুর একটা লুঙ্গি একটা শার্ট, আমার ভাইরে প্যান্ট জুতা একটা শার্ট, আর হ্যাঁ চশমা কিনে দিবা, ও চশমা পরতে খুব ভালোবাসে। আর আপুর একটা 3 পিস দিলেই হইব। আচ্ছা, শেষ? হ্যাঁ, তোমার বাড়ির লোকজনের জন্য এত কিছু কিনবার, আমার বাড়িতে তো আমার ভাইজান আছে, মা আছে, ভাবি আছে, তাছাড়া ছোট একটা ভাতিজি আছে, ওদের জন্য কিছু করলো না? শোনো, তুমি যে এই যে গোষ্ঠী ধরে দিতে চাইতেছো, এবার কি টাকায় খোলাবে? এবার তাদেরকে দেওয়া লাগবে না, সামনের বার দিবা। বৌমা, দেখতে দেখতে তো রোজা 27টা পার হয়ে গেল। এবার ঈদটা আমরা খুব মজা করে করব, কি দাদু ভাই? তুমি ঠিকই কইছো। মা, তুই এবার ঈদে কি নিবি? না, তেমন কিছু তো নিব না, শুধু একটা জামা নিব। শোনো, ওই জামা পরে না আমি সারা এলাকা ঘুরবো ঈদের দিন। আর ওই জামা পরে যেতে আমার একদম পুতুলের মতো লাগে। কেন, আমার মাইয়া কি দেখতে কম সুন্দর নাকি যে জামা পরার পর আমার মাইয়ারে পুতুলের মতো পরীর মতো লাগতে হইব? হ, এইবার ঈদে আমার মায়ের লাইগা সুন্দর দেখে একটা জামা কিনুম। জামাটা পইরা পুতুলের মতো লাগবো, তোরে আমি পুতুলের মতো সাজাই রাখো। ছোট মায়ের কথা তো শুনলাম, এইবার বড় মায়ের মুখে শুনি। মা, তুমি এইবার ঈদে কি নিবা? আমার কিছুই লাগবো না, আমার দাদুর জন্য সুন্দর দেখে একটা জামা আনবি, পইরা পরীর মতো উড়া উড়া ঘুরে বেড়াইব, আর আমি চোখটা ভইরা দেখবো। এই দাঁড়া, শোন, তালা লাগা। হ্যাঁ, ব্যান গাড়িতে পড়ছে তালা, আমার মিশছে জ্বালা। আজকের থেকে তোমার আর ব্যান গাড়ি চালাইতে হইব না। যাও, তুমি সোজা রাস্তা মাপো। কাকা, এইটা আপনি কি করতেছেন? ঈদের তো আর বেশি দিন নাই, 2-1 দিন আছে। আপনি আমার কাছ থেকে ভ্যান গাড়িটা কারে নিতেছেন? আমি কি করে কি করুম? আমি তো আমার মা এটারে কথা দিছিলাম, ওর লাগে একটা জামা কিনুম। কেমনে কমো আমি? এটা কি আমার দায়িত্ব? তোমার আগে মনে ছিল না? তোমার আরেকদিন ওয়ার্নিং দিছি না যে এই আগের 2 সপ্তাহের টাকা বাকি আছে, এখন আবার বাকি পড়তেছে, টাকাটি দিয়ে দাও। ওই দিন টাকা কারে আনলাম তোমার কাছ থেকে 480 টাকা। এই ঈদের বাকি আছে আর কয়দিন, আজকে 25 হয়ে গেল। 27 মধ্যে আমি এই জাগাত ফাত্রা ক্লিয়ার করি? হ্যাঁ, তোমাকে কোনো কাণ্ডজ্ঞান নাই? মানুষ আমার কি কইব? 27 রোজার মধ্যে যদি আমি জাকাত ফেতরা ক্লিয়ার করতে না পারি, আমার একটা মান সম্মান আছে না? কাকা, আমার কথাটা শোনেন, আমি হাত জোর করে কইতেছি, আপনি শেষবারের মতো শুধু আমার একটা বার সুযোগ দেন। আমি আপনার কথা দিতেছি, আমি সময় মতো আপনার টাকাটা পরিশোধ করে দেব। ঈদের সময় বুঝতে তো পারতেছেন। সুযোগ দেবো তোমারে। সুযোগ যদি তোমার আরো 10-12 দেয়, তাও তুমি মিয়া কিছু করতে পারবা না। টাউট জানি গুণানকার। দেখো, কানের গোড়ায় ঘ্যান জ্ঞান করো না। আমি সুজা কথার মানুষ, এইসব জ্ঞান জ্ঞানানি ফ্যান পানি আমার ভালো লাগে না। তোমার অনেক সুযোগ দিছি, কিন্তু তুমি সুযোগ কাজে লাগাইতে পারো নাই। 2000 টাকা তুমি দিয়া তারপরে ভ্যান গাড়ি নিতে আইসো। বুঝে আইছে আমার কথা? এই মিয়া, বুঝছো কথা কোনাকে? কাকা, আবার যাও। আরে এতদিন এটা মনে রাখলে তো আর এখন এই কান্নাকাটি করা লাগে না। শোন, তালাটা খুললা ভ্যান বাড়ি লিয়ে যা। ওই যদি টাকা লইয়াও আসে আমারে জানাবি। আরে বেটা, মানকাছি বেত পড়তেছস তো, আবার এটা উল্টায় মরিস না। আমি নামাজে গেলাম। রাতুল, রাতুল ভাই, তুই কি বাড়িতে আসোস? ভাইয়া, তুমি কিছু কইবা? আরে ভাই, আমি তো কোনোদিন তোর কাছে কোনো কিছু চাই নাই। আজকা অনেক বড় একটা বিপদে পড়ে তোর কাছে আইছি। মানে আমি কইতে চাইছিলাম, তুই কি আমার একটা ভ্যান গাড়ি কিনে দিতে পারবি? সমস্যা নেই, আমি তোর টাকাটা আস্তে আস্তে করে পরিশোধ করে দেবো। আমি জানতাম তোমার ভাই কিছু না কিছু লাগে এই বাড়িতে আসছে। দরকার ছাড়া তো কোনোদিন আমাদের বাসায় ঢুকে না। এখন বিপদে পড়ছে, এখন আসছে আমাদের কাছে। বলি, আমরা কি টাকা বানায় রাখছি নাকি টাকা ছাপায় আনবো? আপনার ভ্যান গাড়িটারই কিছু আমরা কিনে দিতে পারবো না। ভাইয়া, ও ঠিকই কইছে। ঈদের কেনাকাটা কইরা হাতে টাকা পয়সা একদমই নেই, অবস্থা খুবই খারাপ। তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও, ঈদের পরে না হয় আমি দেখবো তোমাকে একটা ভ্যান কিনে দেওয়া যায় কিনা। আরে ভাই, আমি বুঝতে পারছি আমার কোনো কিছু লাগবে না। ঠিক আছে,
আমি তাহলে আসি। আজকে ঈদের দিন, আমি আমার মাইয়াটার লাইগা একটা নতুন জামা কিনতে পারি নাই। আমি কেমন বাপ, আমার মতো বাপের বাইসে থাকার কোনো অধিকার নাই। কি গো, এমনি চুপচাপ বইসা থাকবা? গোসল করে নামাজ পড়তে যাও। বাবা, তুমি না কইছিলা আজকে আমার একটা জামা দিবা, কই ওই জামা দিলে না? মারে, আমি তোর ইচ্ছা পূরণ করতে পারি নাই। আমি তোর লাইগা ঈদের নতুন জামা কাপড় কিনতে পারি নাই। তুই আমার ক্ষমা কইরা দিস রে মা, ক্ষমা কইরা দিস। এখানে চিনি আর সেমাই আছে, নিয়ে রান্না করে খাও। লাগবো না, লাগবো না আমাকে কোনো সেমাই চিনি। আমাকে গরিব জন্য কি ঈদ বৈশা আছে? বৈশা থাকবো না। আমাকে গরিব আবার কিসের ঈদ? কোনো ঈদ নাই। ঈদের দিন শ্যামাই চিনি কেনার মরদ নাই, আর মুখে বড় বড় কথা। এই চলো তো চলো, বাবার বাসা যাবো। ছোট বৌমা চুপ করো, তোমাকে সেমাই চিনি লাগবো না। তোমরা যেই জায়গায় যাইতাছো ওই জায়গায় যাও। আজ থেকে মনে করুম আমি মাত্র একটা পোলা জন্ম দিছি, সাগর। রাতুল নামের আমার কোনো পোলা নাই, জন্মের সময় মরে গেছে। আরে যেই পোলা নাকি বোর কথা শুই না, ঈদের দিন ভাই মা ফালায়া, বাড়ি ঘর ফালায়া শ্বশুর বাড়ি যায় ঈদ করতে, এই ফুলা তো আমার হইতে পারে না। এমন ফুলা তো আমি গর্বে ধরি নাই। আরে হাতের 5 আঙ্গুল কি সমান হয়? সমান হয় না। এরকম অনেক পরিবার আছে, যে পরিবারে কিনা বড় ভাই বোন গরিব থাকে, যে ভাইয়ের টাকা পয়সা থাকে তারা সাহায্য সহযোগিতা করে। আরে তোর চোখের সামনে তোর বড় ভাইটা খায়া না খায়া দিন পার করতেছে, এতটুকু একটা বাচ্চা মাইয়া লইয়া। কই একদিন তো খোঁজ নিলি না? রমজান মাস, আমার ভাই ভাবি, আমার ভাইয়ের একমাত্র কলিজার টুকরাটা কি খাইতাছে, আমার মাটা কি খাইতাছে, কই খোঁজ নেস নাই তো। আর এখন ঈদের দিন তুই ব্যাগ বইরা কাপড় চোপড় নিয়ে তোর শ্বশুর বাড়ি যাইতাছস, 14 গোষ্ঠীর লাগে মার্কেট করে লয়ে যাইতাছস। যা, তুই খুশিতে ঈদ কর। এই চলো তো, এত কথা শোনার সময় নাই, বাবা মা অপেক্ষা করতেছে। আসো। দাঁড়াও বৌমা, ধর এগুলি নিয়ে যা। তোর শ্বশুর শাশুড়ি একবেলা অন্তত পেট ভইরা ভালো করে খাইতে পারবো, নিয়ে যা। মা, আপনি একটু শান্ত হয়ে চুপ করে বসেন তো। বেশি চিল্লাচিল্লি করলে আবার অসুস্থ হয়ে পড়বেন। আমার কিছু হইব না বৌমা। দাদু ভাই, এই নাও, এটা তোমার জন্য আনছি। কি দাদি? দাদি, তুমি আমার লাগে জামা আনছো? মা, তুমি এই জামাটা কি দিয়ে কিনছো? আমার জানা মতে তো তোমার কাছে টাকা পয়সা থাকার কথা না। হ মা, আপনি চুপ করে থাকেন না। আপনি কোন এই জামাটা আপনি কই পাইছেন? আর জামাটা দেখা মনে হইতাছে অনেক দামি জামা। আপনার এত টাকা কেডা দিছে? বৌমা, এটা তো রমজান মাস চলতেছে, কত দিলালা মানুষ জাকাত ফিতরা দিতেছে। আমি মানুষের দুয়ারে দুয়ারে হাত পাচ্ছি, মেলা টাকা পাইছি জানো। তাই দিয়ে আমার দাদু ভাইয়ের জন্য এই জামাটা কিনছি। আমি এখন বুঝতে পারছি মা, মা বাবা সন্তানের জন্য কি না করে, কিন্তু আমাগো মতো কিছু সন্তান যারা কিনা মা বাবার সম্মান করতে পারে না, বাসা থেকে তাড়াইয়া দেয়, খোঁজ খবর নেয় না। সত্যি মা, আপনার কোনো তুলনা হয় না, কোনো তুলনা হয় না। আল্লাহ যাতে আমার দাদিরে আরো হায়াত দান করে, সে যাতে আমার সাথে আরো অনেক বছর বেঁচে থাকতে পারে। হয়েছে বৌমা, সেমাই খামো না আমার দাদু ভাইরে নিয়ে? সেমাই রান্ধো। কিন্তু মা, আমি তো সেমাই চিনি বাজার সদাই কোনো কিছু করতে পারি নাই। এই বোকা, কি কইছে ঈদের বাজার করতে পারি নাই? ওই দে রান্নাঘরে বস্তা রাখা আছে, ওর মধ্যে সব আছে। অল্প অল্প করে আমার সাধ্য মতো সব আনছি। একটু গরুর মাংস আনছি, আমার দাদু ভাই খাইবো।
তাহলে তো সব কিছু হয়েই গেল। মা, আপনারা সবাই মিলা গোসল করে আসেন, আমি রান্নার ব্যবস্থা করি।